নমস্কার, আমি সাহিত্য। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে এটা একটা তোমাদের জন্য টাইপিং টেস্ট আমি নিয়ে এসেছি। তো দেখো, এটা তোমরা নিশ্চয়ই প্র্যাকটিস করছো ভালো করে, ঠিক আছে? সময় কিন্তু খুব একটা আর বেশি বাকি নেই। ওকে, খুব তাড়াতাড়ি হতে চলেছে। ডিভির মোটামুটি 1 সপ্তাহ পরে তোমাদের কিন্তু সব ফিনিশ হয়ে যাবে টাইপিং, ঠিক আছে? এখন যতটা পারো তোমরা প্র্যাকটিস করে নাও, আদারওয়াইজ কিন্তু তোমরা টাইম পাবে না, এটুকু আমার কথাটায় মিলিয়ে নিও, ঠিক আছে? কিন্তু তখন যেন না মানে খারাপটা যেন না আর ভাবো, ঠিক আছে? যে হ্যাঁ, আমি প্র্যাকটিস করেছি, আমার নিশ্চয়ই হবে, ঠিক আছে? সেই ধরনের একটা চিন্তাভাবনা তোমরা এখন থেকেই করো। আর তার জন্য অবশ্যই প্র্যাকটিস করো, এবং অবশ্যই টাইপিংয়ের সময় তোমরা যে টাইপিং হলের সাউন্ড, সেইটা তোমরা একবার চালিয়ে প্র্যাকটিস করো। সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারো। এবং ক্লার্কশিপের টাইপিং সম্বন্ধে বা অন্যান্য পরীক্ষার যে কোনো ধরনের তোমার টাইপিংয়ের ব্যাপারে কোনো ধরনের কোনো যে প্রবলেমগুলো হয়, তার সম্বন্ধেও যে সমস্ত অ্যারাইজ করে যে সমস্ত প্রবলেমগুলো, সেইগুলোও আমি তোমাদের দিয়ে দিয়েছি। তারও ভিডিও আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো সেগুলোকে তোমরা একটু দেখে নিও, এবং অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই অন্যান্যদের সঙ্গে একটু শেয়ার করতেও ভুলো না, যাতে তারাও উপকৃত হয় ডেফিনেটলি। তো দেখে নাও। আমি চেষ্টা করছি যতটা সম্ভব তোমাদের জন্য মেটেরিয়াল প্রোভাইড করে দেওয়ার, ঠিক আছে? তোমরা একটুখানি এগুলোকে প্র্যাকটিস করো, ডেফিনেটলি সেটা ভালোই হবে। তো চলো, মোটামুটি এই ছিল আজকের আমাদের পিডিএফটা। ওকে, তো দেখে নাও, তোমরা এটা একটু প্র্যাকটিস করো। আর অবশ্যই মানে যেই জান লাগিয়ে প্র্যাকটিস করো তোমরা, হবেই তোমাদের। তোমরা যদি চেষ্টা কোনোদিনও বিফলে যায় না, এটা মাথায় রাখবে সব সময়। চলো, খুব ভালো থেকো, অন্যকেও ভালো রেখো। জয় হিন্দ।